হে গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমরাও খুব ভালো আছি। চলো হাসার কারণ আছে। চলো আজকে মেনুতে কি কি আছে বলে দিই, তুমি বলো। আচ্ছা, মেনুতে ফার্স্ট আছে ভাত, সাদা ভাত তো সবসময় থাকে, নতুন করে কি বলতে হয়। আর এটা হচ্ছে নতুন জিনিস, শোন ফুলের চপ। হ্যাঁ ঠিক আছে, কখনো খাইনি, ফার্স্ট টাইম খাচ্ছি। কেমন হয়েছিল? হ্যাঁ, আর এখানে আছে ডাল। যার কাছে বিক্রি করেছে, মানে যে যার কাছ থেকে লঙ্কা কিনি, লঙ্কা কাকু, যাই হোক যার কাছ থেকে নিয়েছি সেই কাকুর কাছে রেসিপিটা জেনে নিয়ে করেছি। ওই জন্য এতক্ষণ ধরে হাসার কারণ এটাই। তো যাই হোক, ডাল, এখানে পেঁয়াজ দিয়ে ডাল করেছি, মসুরের ডাল। আর এখানে চিকেন কষা, আর এখানে আছে, এটা দেখতে পাচ্ছ না মনে হয়, আলু আর চিংড়ি মাছ দিয়ে পোস্ত, কাঁচা লঙ্কা। আর এখানে আছে লেবু। লেবু শুধু গন্ধরাজ লেবু আছে, তার সঙ্গে পেঁয়াজ আছে। আমার থেকে রোগটা ধরে নিয়েছে। না, পেঁয়াজটা না খাওয়া ভালো, শুধু বলছে সেই। চলো এ নাও, তোমাকে এটা দিই। কি দিয়ে খাবো খুঁজে পাচ্ছি না। না, শোন ফুলের চপ খাওয়া আগে, তুমি খেয়ে বলো ভালো যদি হয়, তারপর আমি কামড়টা দেবো, নাহলে কামড় মেরে দেবো তেতো, দাদু ব্রাহ্মী শাকের মতন। কাকু বলছে কি, বলছে এগুলো না আগে আগে প্রচুর খাওয়া হতো, এখন তো গাছ টাছ নেই আর এখন। না, তার থেকে বড় কথা এটা ভাবো, সে ব্রাহ্মী শাক নিয়ে এসেছিলাম, মনে আছে? সে অদ্ভুত কাণ্ড খেয়ে শুনেছি, দেখেছি যে ব্রাহ্মী শাক প্রচুর ভালো। ও বাবা, তেতো কেমন গো? আমি এখন কেমন দিই? ভালো গো, ভালো, খুব ভালো। ঠিক আছে, ভালো। কেমন? দারুণ। দারুণ খেতে। চিকেন ছিল, ডালটা কেন বললে? আমি ভাজাভুজি দিয়ে ডাল না করে আমার ভালো লাগে না। আমার চিকেন আছে, ডাল ভালো লাগে। ওদের চুমুক মেরে খেয়ে দিচ্ছি। মসুরের ডাল, ওপরে যে জলটা থাকে ওটাই চুমুক দিয়ে খেতে ভালো লাগে। কাঁচা লঙ্কা নেবে না? না বাবা, তরকারি দিয়ে লঙ্কা বেশি দিয়েছি। কি ব্যাপার বলো, তুমি শুধু হাসাচ্ছ কেন? তখন থেকে খেতে বসার আগে থেকেই। আসলে শোন ফুল তো এমন বলেছে তো, খেলেও খুব ভালো, খুব ভালো। না, শোন ফুল বলে দাও, আমি কিন্তু সুর ফুল করে যাচ্ছি। অদ্ভুত সব নাম। লেবুটা একটু দিয়ে দেখো। গন্ধরাজ লেবু তুমি পাতে করেছো তো? দেবো নাকি না একটু পরে? দাও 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 দাও, চিংড়ি মাছ না বলতে নি, রাখে দাও। হ্যাঁ আচ্ছা, দেবো। হ্যাঁ, একটু লঙ্কা, একটু লঙ্কা তোলে নি। যত বেশি লঙ্কা খাও তারপরে বুঝবে। ঝাল আছে। ভালো লাগতো। মাংস যেহেতু একটা ছেলে, ডালের দিকে মুখটা যাচ্ছে না। আর যাচ্ছি না, আমি ডালটাকে একসাথে ঢেলে নিলাম, ব্যাস শেষ। ফুলটা আমি জানা নেই, কিন্তু খুব ভালো লাগছে। আমার লাইফে ফার্স্ট টাইম ফুলটা খেলাম। আরে খাওয়া তো দূরে কথা, না আমি শুনিনি। খেতে ভালো যেরকম, রান্না করতে তোমার কষ্টটাও সেরকম হয়েছে। প্রত্যেকটা ফুলের একটা একটা করে ফুল ছাড়াটা এত সময় লেগেছে। সরিয়ে শুধু ডাল হলে তো ম্যাচ মস্তি। আমার ডাল খুব ভালো লাগে।
আজকে লেবুটা বেশ ভালো। এটা হচ্ছে গন্ধরাজ লেবু। আগে লেবুটা ছোট ছোট, গন্ধরাজ লেবু যেরকম এতটা বড় হয় ওটা একটু ছোট, প্রচণ্ড বিচে, কিন্তু স্মেলটা কিন্তু গন্ধরাজের মতনই লেবুটা ছোট ছিল বলে এরকম মনে হয়। পোস্ত দাও না। না আমার আছে মা, তাই নাও, বেশি খেতে নেই নাও, এবার ও পুরোটাই নিয়ে নেবে। হ্যাঁ দাও, আমি এটাই জানি তো, এর রেখে দিলে আমি পাবো না, কেন তরকারিটা দারুণ হয়েছে। এই রান্নাটা করেছে সেটা দেখতে হবে না? তুমি করেছো তো তোমার কি মনে হয়? একদিন মায়ের সাথে বলবে যে আমি রান্না করেছি, ও রান্নাটা করলো দারুণ হয়েছে, এরকম বলো। নাহলে সবাই জানছি বলো আমি রান্নাই জানি না। অন ক্যামেরায় বলছে, সবাই শুনছে, বলছে কি চালাক দেখো। যে কোনো পোস্ততে ওপর থেকে যদি একটু কাঁচা তেল দিয়ে দেওয়া হয় না, স্বাদটা কিন্তু অসাধারণ। পোস্ত শেষ করে দিলে? নেবে কাল করবো। তুই যদি একটু পোস্ত দিতে তাহলে তোমাকে একটু পেঁয়াজ দিতাম। দরকার নেই। আজকে বাইরে বেশ মেঘ করেছে, মনে হচ্ছে বৃষ্টি হবে। যা কদিন গরম পড়েছে। এই যে আলু আছে নাকি? ছড়িয়ে দিই এখন। চিকেনটা আমাকে ডাকছে। আজকে অন্য স্টাইলে বানিয়েছি, কেমন হয়েছে গো? দারুণ। এই রেসিপিটা দেওয়া থাকবে ডেলি ব্লগে, কর্মকার ফ্যামিলি ব্লগে, তোমরা অবশ্যই দেখো। একদম একদম নতুনভাবে বানানো, আশা করি ভালো হবে। আর আমাদের বেশিরভাগ রেসিপি যেটা তোমরা চাও সেটা, আর এমনি আমি যে রান্নাবান্না করি, যা রেসিপি দিই, সবই তোমরা পেয়ে যাবে ডেলি ব্লগে। আজকে পেঁয়াজ খাবো না। দাও, আমি সেটা বলতে আসলাম। লেবু নিচ্ছ? হ্যাঁ নেই, আর একদম রস নেই, কিন্তু শুধু আজ গন্ধটা একটু ভালো লাগবে তার জন্য নেই। নেবেই তো, আমি তো টিপে নিতে পারছি না, মোটা না। আলুটা নিই। বাবা লঙ্কা, আজকে কাঁচা লঙ্কা দিয়ে রান্না করেছি। মেয়ে গুড় করছে। ধর যারা ঢকঢক করছে।
এখন তো বৃষ্টি মানে শুধু বৃষ্টি আছে না, তার সঙ্গে ঝড়টাও সঙ্গে করে নিয়ে আসে। তো কাল বৈশাখী। চিকেনটা মনে হয় দারুণ হয়েছে। সত্যি দারুণ হয়েছে, অসাধারণ হয়েছে। একটু ঝাল হয়েছে। কাঁচা লঙ্কা ঝাল তো ভালো লাগছে। সরি। এই তোমার পিসটা ঝোল নেবে নাকি? দাও। ঝোলটা দারুণ হয়েছে। লেবুটা কম পড়ে গেল গো। দারুণ লাগছে। ঝোলটা যদি আর একটু রেখে দিতে না, পরোটা দিয়ে খাওয়া হয়তো। ঝোলটা রেখে দাও। খাও। না দারুণ হয়েছে। মাটন বলো চিকেন বলো, রান্না করার কিছুক্ষণ আগে যদি ম্যারিনেট করে রেখে দাও না, সেই চিকেনের টেস্টটা কিন্তু মানে কি বলবো অন্য লেভেলে হয়। দারুণ হয়েছে সত্যি। যদি ভাগ করে দিলে কি অবস্থা। হাজব্যান্ড ওয়াইফের মধ্যে ভাগাভাগি করতে নেই। আমি ভেতরটা নিয়েছি। অনেক ঠিক আছে, ভাগাভাগি হচ্ছে না, আর খাওয়াই হচ্ছে। ভাবছি না রেখে দেওয়া লাগবো না। টেস্টি হয়েছে তো। গন্ধরাজ লেবু একটুখানি নিয়েছি, তাতেই গন্ধ যেন মনে করে থাকো। গন্ধে খাওয়া যাবে না। পেঁয়াজ নেবে? থ্যাংক ইউ। খাওয়া গেল? ভালো রান্না হলে বেশিক্ষণ কথা বলি না।
দারুণ, এক্সিলেন্ট রান্না হয়েছে। বলো কেমন হয়েছে, রান্না করেছি কেমন? হ্যাঁ মানে আমি মাংসটা আমি দারুণ বলছিলাম না, হয়েছে। মাংস আনার উপরে তো ডিপেন্ড করবে না পুরোটা। হ্যাঁ হ্যাঁ অবশ্যই। তাহলে লেবু দেবো নাকি? খাবো না, ইস কিছু নেই। এই গন্ধটাতে দেখবে হয়ে যাবে খাওয়া। কেমন? আমার তো এমনিতে খাওয়া হয়ে গেছে। তা চলো তাহলে ভিডিওটা শেষ করে দিই। তোমার এই খাওয়া দেখে মনে হচ্ছে আর একটু পরেই শেষ করা হলো। খাও খাও খাও, শান্তি করে খাও। সত্যি রান্নাটা যে দারুণ হয়েছে, পোস্ত সোনফুলের চপ সবগুলো দারুণ হয়েছে, হ্যাঁ এক্সিলেন্ট রান্না হয়েছে। এক্সিলেন্ট হয়েছে। আর এই নতুন স্টাইলের চিকেনটা তো তোমাকে বলেই দিল, রেসিপিটা আমাদের ব্লগ চ্যানেলে দেওয়া আছে, ডিসক্রিপশন বক্সে ব্লগ চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকছে, ওখান থেকে প্লিজ তোমরা দেখো, খুব ভালো লাগবে। তা চলো তাহলে ভিডিও তাহলে এখানেই শেষ করছি। সত্যি চিকেনটা একদম চিকেনের ঝোল করেছি কিন্তু একটু অন্য স্টাইলে, দারুণ লাগলো খেতে, মানে আলাদা, মানে যেভাবে আমরা রান্না করে থাকি, হ্যাঁ যেভাবে আমরা রান্না করে থাকি যেভাবে একটা স্বাদ হয় তার থেকে একটু ডিফারেন্স হয়েছে। চলো আজকে ভিডিওটা তাহলে এখানে শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। দেখা যাচ্ছে খুব তাড়াতাড়ি। টাটা টাটা।